ওই যে ব্যাঙের মতো লাগে ব্যাঙই সন্ধ্যা গড়িয়ে আসছে রে আজকে ছুটু বিদ্যুৎ চমকাচ্ছে এদিকে সন্ধ্যা গড়িয়ে আসছে ওই তো পুকুরের ওই পাশ দিয়ে মাছ উঠে কেউ দেখতেছি না আর উদিকে গেছিলাম যে ঠাটা পড়লো হ্যাঁ আমার আশা খারাপ রয়েছ মাছ কি উঠছে নি দেখি অবস্থাটা হ্যাঁ মাছ কি উঠছে নি মাছ উঠলে হেন্দাই উঠবো ওদের কথা হেন্দাই বলে কালো হয়ে গেছিল আর আমরা গেছিলাম আমটু কইবে পাইলাম না পাইছা নেই সাহেব কই মাছ এই তো সন্ধ্যায় এসে দিক করে আজকে কই মাছ ঠুকাইতাম ডক করে যাই কোথায় যাম পুকুর বার দিকে আহি তো ও তুই সন্ধ্যাবেলা বিস্তাছিস কে কত অনেক সুন্দর লাগতেছিল আই রে ঠাটা ওর তো গড়ে বইবে ক্যাপচার করলামই নে এই যে মামা গাছ থানা যে জায়গাতে মাছ উঠে বাগনে করলে এই জায়গায় দিলে মাছে গোলাইতেছে একটু দেখা যায় এই যে হলে পুকুর পাড় আর এই যে হলে ঢাল এই যে হলে পুকুর পাড় ওর পাশে আছে এটা হলে ঢাল মাছ মনে আজকে রাত্রে উঠবো মাছ পানিতে গোলাইতেছে এই পাশে তো সবসময় মাছ পাই ঢাল যাইতেছে মাছে ফুট পাড়তেছে তার মানে মাছ উঠবো কিন্তু রাত হয়ে যাবো মনে হয় আমার নসিবে নাই সামনে যাবি কো কি পাখি হ্যাঁ টুনটুনি আই হে রে কস দেখি দেখি তোর কাম ওরে পয়সা ধর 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 ও বাসা কই খুঁজ কই মাছ না বন্ধুরা টুনটুনি পাখি পড়ে গেছে ওরাই ধরতেছে পাইছ আর ঠিক সন্ধ্যার এক মুহূর্তে একটু পরে রাতে যাব পাখি কই মাছ পাইনি পাখি পাইছি এই পাখিটা একটু আগে আসছিলাম না ওইটাই মাছ উঠে তোরে আমরা কষ্ট দিম না রে পাগলা ওই ভয় পাইতাছে আমরা ওদিকে যাই কই মাছ টোকাইতে যাই ওরা এদিকে ছাইড়া দিয়ে আয় পড় দৌড় দেয় পড় আয় পড় আয় পড় আয় পড় আয় পড় আয় পড় আয় পড় অন্ধকার হয়ে এসে একটু পরে সন্ধ্যা হয়ে যাবো মোটামুটি 6টার বেশি বাজে কোনটা পাতা কই মাছ হলে এতক্ষণ নড়তো একটু ওই পাশে যাই দেখে আসি কি অবস্থা এই তো কিছু করার নাই প্রচুর বৃষ্টি হয়েছে প্রচুর বৃষ্টি হলো
এত পুকুর এত মাছ কই গেল রে খালা? আমার বই জায়গায় কিন্তু অনেক মাছ ছিল আইনো দেই। অনেক বড় বড় মাছ আছে। তুই আগে কে বেচছ? আমি তাইলে মাত্র। দেখছো সন্ধ্যার আজান দিয়ে দিছে। দেখুন রে কি কো ওই যে ব্যাঙের মতো ব্যাঙি আজান দিয়ে দিছে, তার মানে লাইট নাই তৈব মাছ টুকাই বেরোলি। ওদিনকে হেনে একটা মাছ উঠলে রে বোন, উঠতেই থাকতো। অর্পা যা, আজান আজান দিয়ে শেষ, সন্ধ্যা হয়ে গেছে, তুই কাপড় পাল্টা গা, লাইট নেওয়া হমনে যা, একটু বৃষ্টিটা কমবো না তখনই মাছটা উঠবো। হ্যাঁ দু একজন পাইবো তখন আবার আহম যা, ন বাইতে ন, এটাই সত্য কথা কইছ তুমি, দু একজন পাইলে তারপর আবার আহম, তখন তোর চিলিক থামে না, আজকাল খাড়াই থেকে লাভ নাই।